আসসালামু আলাইকুম। আপনাদের সাথে ২০২১ সালের একটি মেমোরি ব্লগ আকারে শেয়ার করছি। পদ্ম শাপলা রিসোর্টের আমরা বোনরা মিলে সবাই গিয়েছিলাম। ভিতরে ঢুকতে এন্ট্রি ফি ৳৫০ লাগে। এটার ভিতরে এন্ট্রি ভিডিও ছিল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমার পিকচার আর আমার বোনের সাথে একটা পিকচার অ্যাড করে দিয়েছি। তারপর আরও কয়েকটা ভিডিও ফুটেজ অ্যাড করে দিয়েছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার পেজটিকে ফলো করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। থ্যাংক ইউ।